অবশেষে GoPro 10 কিনে ফেললাম। দোকানে যে ভাইয়াটা আছে উনি বক্সটা আনবক্স করছে। এখনই বেরিয়ে আসবে আমাদের কাঙ্ক্ষিত GoPro 10। আসলে এটা হচ্ছে কম্বো বান্ডেল, যেটার সাথে ব্যাটারি থাকে। তো উনি হচ্ছে ব্যাটারি আর হচ্ছে মেমরি কার্ড প্লাস হচ্ছে চার্জার বক্স সেটা রেখে দিচ্ছে, কারণ হচ্ছে আমি স্ট্যান্ডার্ড ভার্সনটা নিতে চেয়েছিলাম আর কি। তো ওনার কাছে সেটা ছিল না, তো উনি সেটা রেখে আমাকে স্ট্যান্ডার্ড হিসেবে বাকিগুলো দিয়ে দিয়েছে। তো এর সাথে আমি আর অনেক কিছু নিয়েছি, সেগুলো আমি পরে দেখাচ্ছি। তো উনি এখন গ্লাস প্রোটেক্টরগুলো লাগাচ্ছেন। ক্যামেরা কেনার পরে 3টা গ্লাস প্রোটেক্টর লাগানো উচিত, কারণ স্ক্র্যাচ পড়ার সম্ভাবনাটা খুব একটা থাকে না তখন। তো এটা প্রথমেই করে নেওয়া উচিত, আমি সেটাই করছি এখন। খুব ভালো করেই লাগিয়েছে, যত্ন দিয়ে। রেডি হয়ে গেছে আমাদের GoPro 10। তো GoPro 10 নিলাম, সাথে একটি স্টিক নিলাম 90 সেন্টিমিটার টেলিসিনের। এর সাথে কেস নিলাম, যেটাতে আমার ক্যামেরাটা প্রোটেক্ট থাকবে, এবং ব্যাটারি চার্জিং বক্স, এবং সাথে 2টো ব্যাটারিও ছিল। তো ব্যাটারিটা কেন আলাদা করে নিলাম, কেন কম্বোটা নিলাম না, সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এর সাথে আমি একটা হেড মাউন্ট নিয়েছি। তো এগুলো আস্তে আস্তে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে স্টিক। এর সাথে একটি মোবাইল মাউন্টও থাকবে, চাইলে আপনারা মোবাইলকে এই স্টিকের সাথে মাউন্ট করে নিতে পারবেন। এবার কেসটা কীভাবে অ্যাডজাস্ট করবেন সেটা দেখাই। যারা ব্লগিং করেন তারা এই কেসটা নিতে পারেন, কারণ এই ক্যামেরার সাথে একটা মাইক অ্যাডাপ্টার কিনতে হয়। তো সেই মাইক অ্যাডাপ্টারটা এই কেসের সাথে খুব ইজিলি অ্যাডজাস্ট হয়ে যায়, তো এই কারণে এটা কেনা। এবং এটার একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে আপনার ক্যামেরাটা কিছুটা সেফ থাকবে, প্রোটেক্ট থাকবে, এবং মানে আপনার যে ক্যামেরাটার যে চার্জার পোর্টটা, এটা কিন্তু আপনার বারবার খুলতে হয়, যে এই কাভারটা বারবার খুলতে হয়, এবং এটা খুবই টাইট, এটা খোলাটা খুব ডিফিকাল্ট। তো এই কেসটাতে যখন আপনি ঢোকাবেন তখন এই কাভারটা খুলে নিতে হয়। খুলে যখন আপনি ঢোকাবেন দেখবেন যে এখানে কেসের কাছেই একটা পোর্ট আছে আলাদা, এবং এই যে এটা। তো এখানে বারবার আপনাকে আসলে কষ্ট করে এত টাইট কাভার খুলে বারবার চার্জ দিতে হবে না। এই কাভারটা খোলা খুব ইজি। আর সেই সাথে একটা লেন্স প্রোটেক্টর আছে, এই আর কি। এখন নিয়েছি টেলিসিনের এই ব্যাটারি কেসটা, সাথে 2টো ব্যাটারিও ছিল। তো কেন আমি কম্বো থেকে ব্যাটারি সরিয়ে টেলিসিনের নিয়েছি, এটা আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো এটা জাস্ট আমি আনবক্স করছিলাম, সেটাই দেখালাম, এই আর কি। এই কেসে আপনারা 3 কালারের লাইট দেখতে পাবেন। একটা হচ্ছে গ্রিন, যেটা বোঝাচ্ছে আপনার ব্যাটারির চার্জ ফুল। একটা হচ্ছে রেড, যেটার মানে হচ্ছে আপনার ব্যাটারির চার্জ একেবারেই নেই বা কম। এবং ইয়েলোটা বোঝাচ্ছে যে গ্রিন হতে আর কিছু সময় বাকি, মানে ফুল চার্জ হতে আর কিছু সময় বাকি। আর এরপর আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা হেড মাউন্ট লাগিয়ে আপনারা চাইলে সাইক্লিংও করতে পারেন। এবার এই ক্যামেরাটির একটি ক্লিপ দিয়ে ভিডিওটি শেষ করছি, দেখতে থাকুন।